আসসালামু আলাইকুম। আমরা বের হইছি, আমরা দুই বন্ধু, আমি আর আমার বন্ধু ডাবলু। তো আমরা বের হইছি তৌরা জাল নিয়ে। আর এই যে বন্যার সময়, বন্যা প্রায় শেষের দিকে বন্যা হয়েছিল প্রচুর। তারপরে আমাদের একটা খাড়া আছে, সেই খাড়াতে আমরা যাচ্ছি মাছ ধরতে। অলরেডি ওখান থেকে এই যে আমাদের গ্রামের একজন মাছ ধরে নিয়ে আসতেছে। আর ওখানে দেখা যাচ্ছে প্রচুর মানুষ রয়েছে, ওই সামনের দিকে যা দেখা যায়। দেখি একটু দেখি কটি মাছ আছে, দেখি। মাশাআল্লাহ, ও মাই গড, অসাধারণ। কত এটা কতক্ষণ লাগছে? ট্যাংরাও গো, সব তেলাপিয়া। আর কি কি আছে দেখি? কি সব তেলাপিয়াই, সবই তেলাপিয়া। হ্যাঁ, যাক মাশাআল্লাহ, আমাদের এখন অপেক্ষা করার কোনো সময় নাই। আমার বন্ধু খুবই তাড়াহুড়া করতেছে, আমাদের ওই জায়গাটা যাইতে হবে। তো মাশাআল্লাহ, আজকে দেখি আমরা কেমন মাছ পাই, আর আপনাদেরকে আমরা অবশ্যই দেখাবো। ওই যে সামনের দিকে দেখেন বেশ কিছু মানুষ দেখা যাচ্ছে, ওই জায়গাতে আমরা যাবো। আর ওরা অলরেডি অনেক মানুষ মাছ ওই যে খেলাইতেছে, মাছ ধরতেছে, আমরা ওইখানেই যাচ্ছি। তো যাইতে আমাদের অনেক সময় লাগবে। তো ইনশাল্লাহ আমরা ওখানে গিয়ে আপনাদেরকে আমাদের মাছ ধরে আজকে দেখাবো। যাক, আমরা আমাদের গন্তব্যস্থানে পৌঁছায় গেছি। মাশাল্লাহ, এখন সবাই মাছ ধরতেছে, আর পানি অলরেডি কমে গেছে। আর আগে আরো বেশি ছিল, আমরা আসতে একটু দেরি করে ফেলে দিছি। আর সবাই বেশ, কি অবস্থা, জায়গাটা একটু ছোটখাটো। আর মাছ এই জায়গাতেই ভালো পাওয়া যাচ্ছে। কিসের জন্য? কারণ প্রচণ্ড রোদ, এই রোদের কারণে আপনার মাছগুলো, কোনো মাছ জমি থাকতে পারতেছে না। কি অবস্থা ভাই? ও ভাই, কা ভাই, কোটে ভাই মাছ? ও, তোমার মাছ কোন সব ছোট ছোট? এ পুটিও আছে, গুচ্ছি টুচি সবই আছে ভাই। তোমার মাছ তো বাড়ি চলে গেছে, তোমার মাছ তো সব বাড়ি চলে গেছে। খুবই খুশি লাগছে তোমার মা, মানে মাছ তুমি ভালোবাসেন, বোঝা গেল। হ্যাঁ, দুজনের মাছ বাদ গেছে, সেই জন্যই তো। যাই হোক, দুইজনের মাছ বাড়ি চলে গেছে, এই জন্য মাছ বেশি দেখা যাচ্ছে না, মাছ ভালো পাওয়া যাচ্ছে আলহামদুলিল্লাহ। সবাই এই জায়গাতে অনেক মানুষ মাছ ধরতেছে, এখানে প্রায় অনেক মানুষ আছে, ওর ভিতরে আছে। আর এই লাইন ধরে প্রায় দীর্ঘস্থায়ী পর্যন্ত। দেখা যাক মাছ ওঠে নাকি। না, সব সবাই নিলা। ও মিস, তো জায়গাটা কোনো ব্যাপার না, মাছ হচ্ছে, মাছ হবে। একবার না একবার উঠবে, কিন্তু একটু খাওয়া দাওয়া বেশি করা লাগে। এই কিছু দোস্ত, এদের কি পাওয়া গেছে? বাচ্চা বারে খেলে মা তেলাপি বাচ্চা। এতক্ষণ অনেক মানুষ মাছ ধরলো, কিন্তু এখন মাছ একটু কম হচ্ছে, সেই জন্য অলরেডি সবাই চলে গেছে। তো আমি আমার বন্ধুরা আপলোড দুইজনে একটু আগে চলে আসছি। তো আমরা একের পর এক খেলাইতেছি, দেখি দেখা যাক। দু একটা করে উঠতেছে, কিন্তু খুব ছোটো ছোটো মাছ উঠতেছে। এখন একটু মাছ হচ্ছে, প্রায় 1 ঘন্টা পার হয়ে গেছে আমরা মাছ মারতেছি, কিন্তু বেশি মাছ পাইনি। এখন একটু মাছ উঠতেছে, কারণ বন্যার মাছ কখন উঠবে না উঠবে এটা বলা মুশকিল। তো যাই হোক, আমরা মাছ মারতে আসছি, দেখি আজকে আমরা মাছ না নিয়ে যাব না, যতক্ষণ লাগে আমরা এতক্ষণ পর্যন্তই থাকবো। আর মাছ হয়েছিল দুপুর টাইমে, আর এখন বাজে প্রায় 3টার মতো, 3:30 4টার মতো। তো মাছ এখন একটু কম হচ্ছে, আর বেশি রোদ ছিল, এই রোদের মধ্যে মাছ একটু হচ্ছিল। এখন একটু মাছ খুবই কম হচ্ছে, বলতে নাই, আর দু একটা খাওয়া তুলতেছে, দু একটা খাওয়া তুলতেছে না। তো যাই হোক, মানুষ অলরেডি সবাই কমে গেছে, মানুষ অনেক ছিল, এখন নাই। এখন মাত্র 3 জনে আমরা রয়েছি, আর আমি 4 জন। আমিও জাল নিয়ে আসছি, কিন্তু আমি এখনও জাল সাথী করি নাই, কারণ মাছ কম হচ্ছে দেখে। তো যাই হোক, আমরা মাছ মারে নিয়ে যাব আজকে আলহামদুলিল্লাহ। দেও দোস্ত, খেয়া দেও। তো এটা আপনার জায়গাটা আপনার জয়পুরহাট আর বগুড়ার দোসীমানা। আমি এখন বর্তমানে রয়েছি বগুড়ার ভিতরে, আর ওই চাচা রয়েছে জয়পুরহাটের ভিতরে। তো এইটা আর কি কথা। তো এখানে প্রতি বছর ভালো ভালো মাছ হয়, আমরা আসি না, কিন্তু এবার প্রথম আসছি। বন্যা অলরেডি চলে গেছে, কয়েকদিন পার হয়ে গেছে, আমি ছিলাম না।
তো যাই হোক, থাকলে হয়তো আপনাদেরকে দেখাতে পারতাম যে মাছ কেমন হচ্ছিল। দেখ, অন্যান্য মাছ সবাই বেশ ভালো মাছ পাইছে, আর আজকেও মাছ হয়েছে। এমন মাছ হয়েছে যে আধা ঘন্টার ভিতরে 5 কেজি মাছ পাইছে, এরকমটাও রেকর্ড রয়েছে। কিন্তু আমরা সেই সময়ের ভিতরে আমরা আসতে পারিনি দেখে আমরা মাছ একটু মনে হয় পাচ্ছি না। তো যাই হোক, আমরা ধৈর্য ধরে অপেক্ষা করে থাকবো, দেখি এবারে কেমন মাছ আমরা আজকে পাই। তো যাই হোক, দেখি। এই তো একটা উঠছে ভাই, এই এত বড় বড় মাছ এখন হচ্ছে। আর আগে বেশ বড় বড় মাছই হচ্ছিল, কিন্তু এখন এই যে এরকম মাছ কুলান 2-1টা করে পাওয়া যাচ্ছে, মানে 2-3টা খাওয়ার ভিতরে একটা পাওয়া যাচ্ছে। তো যাই হোক, আমরা মাছ ধরতে পারতেছি, যাক আলহামদুলিল্লাহ, কিছু না হলেও কিছু পাওয়া যাচ্ছে। মাছ নাই রে ভাই, মাছ নাই রে, যা মাছ হওয়ার দুপুরে হয়েছে। ময়া রে, জিরো। ওস ওস, মাথা ইসলার রে। ও বিরল প্রজাতির মাছ আমাদের এলাকায়, দেখাই যায় না, দেখাই যায় না, আমাদের এলাকায় এই মাছটা দেখাই যায় না বিশেষ করে। যাক, স্বাদ হচ্ছে ভাই। প্রায় আমরা মাছ ধরতেছি প্রায় 3-4 ঘন্টা হলো, 3-4 ঘন্টা যাবত মাছ ধরা, মাছ বেশি পাওয়া যায়নি। দেখ, যেটুকু পাচ্ছি আমরা আলহামদুলিল্লাহ এটুকু হলেই হবে, কিন্তু আমরা আরও আছি 2-3 ঘন্টা, এখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে। সন্ধ্যার পর রাত্রে তো বেশি ভিডিও করা যাবে না। তো আমরা মোটামুটি আজকে মাছ ধরতে আসলাম এই বন্যাতে, আমি প্রথম, এর আগে আমি বন্যাতে কোনোদিন মাছ ধরিনি। তো যাই হোক, মোটামুটি আলহামদুলিল্লাহ যা পাইছি শুক্রিয়া আতিক সাহেব। হ্যাঁ, বন্যাতে এরকমই ভাই, বারবার খাই খেয়া মারা লাগে। পুটি মাছই হচ্ছে না, দেখ সে 2-3 ঘন্টা ধরে যাবত মাছ মারা এ কটা হ্যাঁ হচ্ছে, বুঝি পাইছি রে। সেই গুছি 1200 টাকা কেজি। আর বড় মাছ বলতে এই দুটা, আর কোনো বড় মাছ নাই। আর ওইটা আছে, ভালো মাছ আছে। আমাদের মাছ ধরা কিন্তু চলতেইছে, প্রায় রাত প্রায় 8টা বাজে এখন পর্যন্ত আমাদের মাছ ধরা চলতেইছে। আর এরকমভাবে চলবেই, আরও দেখি কতক্ষণ পর্যন্ত পারি আমরা। আর আমাদের মাছ মোটামুটি হয়ে গেছে আলহামদুলিল্লাহ, যা পাইছি শুকরিয়া, কারণ বন্যার মাছ কখন কি হবে না হবে বলা মুশকিল। ওকে, আমাদের মাছ ধরা চলতেইছে, আমরা শেষ সময় আপনাদেরকে দেখাবো যে আমরা কতটি মাছ পাইছি। কেবল পছন্দ হলো ভাই, এই এতক্ষণ যাবত প্রায় আধা ঘন্টা যাবত এই মাত্র মাছ উঠলো। তো এবার মোটামুটি তো বেশ ভালো মাছ উঠছে, দুইটা, একটা তেলাপিয়া উঠছে, একটা দেশি পুঁটি উঠছে, একটা কি হ্যাংরি নাকি, ওটা হ্যাংরি উঠছে আলহামদুলিল্লাহ। অনেক রাতে এত কষ্ট করে মাছ ধরার কেবল আমরা সার্থক হলাম এতক্ষণ। ও মাই গড, অসাধারণ। এটা কিন্তু ভরছে ভাই, দেখাবো অবশ্যই দেখাবো আপনাদেরকে। কষ্ট তো আমাদের সার্থক হয়েছে, কষ্ট আমাদের সার্থক, সব দেখাবো কতটি মাছ পাইছি আমরা। ছোট মাছ আমরা নিব না, আর বহুত মাছ নিয়েছি ছোট মাছ। ওকে, ঠিক আছে। তো যাই হোক, আমরা আর মাছ ধরবো না, আমরা প্রায় 9টা বাজে, 9টার মতো বাজে। তো আমরা আর মাছ ধরবো না, দেখি আমরা কতটি মাছ পাইছি। দেখি তো কতটি মাছ ধরলা। ও মাই গড ভাই, এই যে কষ্টটা অলরেডি আমাদের সার্থক হয়েছে। আমাদের প্রায় 3-4 কেজি মতো মাছ হয়েছে, বেশি না। এই যে দুপুর থেকে মাছ ধরতেছি আমরা,
যাক আমাদের কষ্টটা সার্থক দোস্ত। ইস, এত কষ্ট করে আমরা মাছ, হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই, আলহামদুলিল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।